হ্যালো বন্ধুরা, আমরা কিন্তু সবাই পায়েস খেয়েছি। কি চালের পায়েস, সাবুর পায়েস, সিমুয়ের পায়েস। আজকে খেবো ইপ্পি নুডলসের পায়েস। তার জন্য প্রথমে আমি 2 প্যাকেট ইপ্পি নুডলস নিয়ে একটা পাত্রে ভালো করে ভেঙে গুঁড়ো করে নিলাম। তারপরে এদিকে গ্যাসটা জ্বালিয়ে তারপরে একটা পাত্র বসিয়ে একটা চামচে করে ঘি দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কাজু বাদাম আর কিশমিশ। ওটা ভাজা ভাজা হয়ে গেল। তারপরে ইপ্পি নুডলসটা দিয়ে দিলাম। তারপরে সেটাও ভাজা ভাজা করে নিলাম। তারপরে দুধটা ঢেলে দিলাম। দুধটা যে ফুটে উঠলো একটা তেজপাতা দিয়ে দিলাম। তারপরে যে একটু ফুটে উঠলো তারপরে দিয়ে দিলাম মিষ্টি। তারপরে যে ফুটা হয়ে গেছে তখনই দিয়ে দিলাম একটা এলাচ। তারপরে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে ফেললেই রেডি হয়ে যাবে ইপ্পি নুডলসের পায়েস। আর পায়েস যত বেশি নাড়াচাড়া যাবে ততই বেশি কিন্তু টেস্ট হয়। আর এটা একটু পাতলাই নামাতে